আমি নিজেরই ঠাই নগীর মাতা বিশ্বহরি দেবী মনসা আমি নাগী মাতা বিশ্বহরি দেবী মনসা আমার অষ্ট নাগ সঙ্গে করি আমি বিশ্বহরি আমি নাগী মাতা বিশ্বহরি দেবী মনসা আমার ভক্ত গণি মনয়াসা আমি ত্রিপুরা আমি নাগীর মাতা বিশ্বহরি দেবী মনসা আমি নাগীর মাতা বিশ্বহরি দেবী মনসা আমি নাগীর মাতা দেবী মনসা সে কি না একে আমি বিজলনি হেরিলাম নিজের পুত্র শুভ পরিণয়ে শত শত প্রজাতি কোন সাজি সম্পদ হইতে যাচ্ছে যে উজানি নগরে এক এক করে সংগ্রাম চলে দিল পুষ্পজল সাথে নিকটে ব্যর্থ শিবকন্যা মনসা একে বড় আমায় মা মা বলে স্মরণ করলো না অহংকার করিয়া ঠেচা এই অহংকারের প্রতিশোধ নইব আমি অতি শীঘ্রে কি করে মৌমাসিরা পূর্ণ হবে কি করি কি বা বুঝিতে পারে দেবীর মায়া পুজোর কারণে আমি ধরতে পারি নানা মতনে চলো না তবে তার বিলম্ব না এই রূপ পরিত্যাগ করিয়া বৃদ্ধা বারামণি রূপ ধারণ করে ভিক্ষের থাল নিয়ে যাবো আমি তাদের নিকটে চাঁদ সৌদাগর যদি কিঞ্চিত মাত্র ভিক্ষে দে আমি তো হতে পারবো কোথায় রাখবো কেন সাজিয়ে দেও আমার বৃদ্ধা বারামণি
কে কে ভিখারি কে ভিখারিনী বেশে কি চাও তুমি আমার কাছে? বাছা, আমি হচ্ছি বৃদ্ধা ব্রাহ্মণী, সপ্তম রজনী অনাহারে কিছু ভিক্ষি দাও মরি, নিজের উদরকে পূর্ণ করবো বাছা। তাহলে শোনো হে যোগিনী, হে বৃদ্ধা ব্রাহ্মণী, তোমায় আজ তোমার ভিক্ষে তোমায় দেবো না আমি। এই শুভদিন শুভ লগ্নে আমার সন্তানের বিবাহ হওয়ার পরে আমি ফিরে আসবো এই পথে। তুমি যা চাইবে হিরে মণি মাণিক্য তোমায় দেবো, উদার চিত্তে আমি। এ কি বলবে বাছা তুমি? আমি রয়েছি অনাহারে, যতক্ষণ ভিক্ষে দেবে না বাছা ততক্ষণ তো আমি তোমার পথ ছেড়ে দেবো না। তাই বুঝি? হ্যাঁ বাছা। শোনো হে ব্রাহ্মণী, ওই তাকে দেখো, আমার ওই চন্দ্রনগর রাত করে দাঁড়িয়ে আছে আমার জীবন সঙ্গী সরকার, হাতে বরণ ডালা নিয়ে অপেক্ষায় রত পুত্র পুত্র বধূর জন্য। এ কি বললে বাছা তুমি? তুমি সেখানে যাও, তুমি যা চাইবে তুমি সেটাই পাবে সেখানে। এ কি বললে বাছা তুমি? যাও। আমি রয়েছি অনাহারে, আর আমি পথ অতিক্রম করতে পারবো না, যাব না তোমার চন্দ্রনগরী, নয় না ভিক্ষি তোমার সোনকা মহারানীর হস্তে, এসেছি তব নিকটে চাই ভিক্ষি তবু হস্তে। শোনো, তবে শোনো হে যোগিনী, বলো বাছা। ভিক্ষে তোমায় দেব, দেবে? দেওয়ার আগে তোমায় যে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা পরীক্ষা পরীক্ষা? হ্যাঁ, পরীক্ষা। সামান্য ভিক্ষির কারণে প্রথম মাঝে তুমি কোন পরীক্ষা নেবে বাছা? শোনো তাহলে, আয় নীল আকাশের কুয়াশা ভেদ করে দিয়ে যোগমায়া রূপে দেখা দিলে জগৎ জনিত ত্রিনয়নী প্রদান করলো তার মহাশক্তি, যার নাম হেতাল দোষী। কি বললে বাছা তুমি? তাহলে যদি নয় তুমি কি করবে? যার ভয়ে কম্পিত হই ওই মনসার সর্বকুল, যার ভয়ে কম্পিত হই ওই শিববার বেদিনী মনসা। বাছা, শিব নাম উচ্চারণ করে দিব আমি গন্ডি রেখা অঙ্কন করি। গন্ডি রেখা? এই তাকে দেখো, জয় শিব শম্ভো, জয় মা চণ্ডীর জয়, জয় মা চণ্ডীর জয়। বাছা, তবু হস্তে হেতালে জশনে কি করে তিনখানা গন্ডি টেনে দিলে, আমি যদি গন্ডি অতিক্রম করে যাই তব নিকটে দেবে মামা হস্তে তুমি ভিক্ষে বাছা। যা চাইবে তোমার সেটাই তোমায় দেবো আমি। অবিলম্বে আমি গন্ডি অতিক্রম করি। তাহলে এসো। কেন আমি গন্ডি অতিক্রম করতে পারি না? পুরোনাই চেষ্টা করি না কেন? আমি যেন দ্বিতীয়বারে ব্যর্থ হয়েছি, তৃতীয়বারের মতো আমি চেষ্টা করি না কেন? তোকে ভিক্ষে তোকে আমি দেবো না। এসেছি বড় আশা নয়, একেবারে মা বলে তোমার মঙ্গল হোক, তোমার পুত্রের হবে মঙ্গল যাত্রা, মঙ্গল আপনি কি করে চাঁদবে নে তোর সামনে মাথা নত করবে? কখনো নয়, তোকে পুজো আমি দেবো না। ভুলে যেও না, তুমি হচ্ছে তুচ্ছ মানব, আমি হচ্ছি দেবী। এই তোমার অহংকারে মোর কালকুট বিদ্যালয়, মোর কালকুট বিদ্যালয় কেড়ে নিয়েছি তোমার অজাত মৃত্যুকে। কেড়ে নিলাম তোমার ৭২ ডিঙ্গা ১৪,০০০ বাজু মামলা, সকল কিছু কেড়ে নিয়েছি। আমি জানি ৭০,০০০ নাবিক ১৪ ডিঙ্গা ধনরত্ন গেছে তোর কপানলে পড়ে ওই কালি দহে। ৬ পুত্র কাঁচিলি তোর বিষাক্ত ছবলে, কিন্তু ওই তাকে যাক, ওই তাকে যাক শতপুত্র সমতুল্য মোর দুর্লভ লক্ষিন্দরে সৌদাগর সে হো যাবে জমালয়ে, পাঠিয়ে দেব
কঠোরের পুত্র তুই নাম সৌদাগর, এক মূর্তিকে পুষ্প নিয়ে মরে পূজা কর, মরে পুজিলে হবে তোমার মঙ্গল চাই। তুই আমার মঙ্গল চাস? শোন শোন শোন, তোকে আমি একটা উপায় বলে দিই। কি বলতে শোন, তুই পুজো পেতে পারিস। তুই তো নাগের দেবী, হ্যাঁ? তোর কতগুলো তোর নাগ আছে তাই না? হয়েছে তাহলে নাগগুলোকে নিয়ে তুই চম্পকের বাজারে যা। চম্পকের বাজারে গিয়ে তুই সাপ খেলা দেখা, আর তুই তিনটা বাজারে ভুলে যাচ্ছ? মনে কর সেই দিনের কথা, মনে করে সেই দিনের কথা চাও যখন 14 ডিঙ্গা 72,000 মাঝি মৌলা পড়েছিলাম আমি কালী ধরে ভরে ঢুকি, উহু চড়ে ভেসে গিয়েছিলে তুমি নিজের চম্পকা নগরী। তোমার সোনকা মহারানী তোমাকে করেছিল ঝাঁটা পিটাটা। সঙ্গিনী করতেই পারে আমার। দেখ, 7 ভাগের থেকে বাঁধন থেকে বেঁধেছি আমি। মনে রেখো চন্দ্রধর, শিবনন্দিনী পদ্মাবতী পাতার বাসানি তিন নয়নী চতুর্ভুজা, যেই মুখমণ্ডল হইতে কুবাক্য বলে যাচ্ছ, সেই মুখমণ্ডল হইতে এই দেবীকে মা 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 বলে দেবী গন্ধ পুষ্প ছাড়তে হতে বলি এ রূপ মুখ মাগিনি সমরে পিতা স্বামী যাবো তোরে সম্মুখে পেলে পশু সম মৃত্যু দেব আমি। পাবি না, পাবি না চা, ওই পাপিষ্ঠ নয়ন হইতে এই দেবীকে তুই দর্শন করতে পারবে না চা। কিসের অহংকার? শিব স্নেহা ধন্য বলি করিয়া প্রচার প্রচারিত চাও তুমি। শিব পূজারী শিব কন্যা মনস্বামী নয়েছে অটল প্রতিজ্ঞা, তবু হস্তে পুষ্প নয়ে হব আমি বিশ্ব মাঝে বিশ্ব পতিত। শান্ত হও, প্রচন্ড পর্যন্ত প্রবল পার্বণী সর্বনীয় তর্ক করো তুমি। চম্পক নগরে বড় যত প্রজা আছে তুমি হাতে হাতে সর্ব গর্ব পূর্ণ হবে তোর এই হে দণ্ড সৌদাগর অহংকার, তোর এই অহংকার যদি আমি চূর্ণ বিচূর্ণ করতে ধুলোতে না মিশাতে পারি, আমার নাম নয় শিবকন্যা পাতালা বাসুনি দেবী মনসা। আমি নহে অধর্মের পূজারি, আমি চাঁদ বেনে, আমি হচ্ছে শিব নন্দিনী পদ্মাবতী, আমি শিব নন্দিনী। শিবের মানসপুত্র মনে রেখো চন্দ্রধর, মোর পিতার তুমি যদি ভক্ত হও আমি আছি তার কন্যা। মনে রেখো তুমি হচ্ছে মানব, আমি হচ্ছি দেবী। এই ভাতার ছাড়ি লঘু জাতি তুই একটা শোনে না, তুই প্রতি পর্যন্ত নারী তুই এই জাত জেনে তোকে ঘৃণার চোখে দেখে তুই পাবি ঘৃণার উদ্ধার। মনে রেখো চন্দ্রধর, মনে রেখো তুই তোমার এই দুর্লভ লক্ষ্মণকে নিয়ে তুমি গর্ব করো, মোর কালকুট বিজরাই কেড়ে নেব তাতে সোচ নয়। কিন্তু মনে রেখো চাঁদ, যদি আমার ইচ্ছে হয় মোর কালকুট বিজরাই তোমার প্রাণখন আমি কেড়ে দিতে পারি। তাহলে আয় আয় আমার চাষ কর, আয় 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 পারি নয়, প্রাণে
আমি বাঁচিয়ে রাখবো তোমায়, তীরে তীরে তোমায় কষ্ট দিয়ে তোমার মুখমণ্ডল হইতে শুনবো আমি মা মা ডাক্তার। কোনোদিন না, তোকে মা বলে ডাকবে না, কোনোদিন ডাকবে না। বলি ভিক্ষের কারণে আসি, বলি ভিক্ষে পেলে বড় খুশি, ও কি অহরে অহরে বলি সৌদাগর সৌদাগর বড় নাই পূজা বুঝে দে। যদি নেবে কানে তো মুখে তারা তো দেখি, ওই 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 আরে হা। বুঝে দে। কালি রে, মোর হস্তে তোর ফুল জল নাই, তোকে পুজো আমি দেব না। চলো চল এই, যে বা আমায় করি পূজা ধনী জনী করি রাজা করি